ভান করে বাঁচার থেকে ভরসা নিয়ে বাঁচা হাজার গুণ ভালো। যখন কারো ভালো দেখবে মনকে ক্যামেরা বানাও, সেই ভালোটা ধরে রাখো। আর যখন কারো খারাপ দেখবে মনকে আয়না বানাও, নিজেকে ঠিক করার চেষ্টা শুরু করো। কারো বাড়িতে গেলে নিজের চোখকে এতটাই নিয়ন্ত্রণে রাখো যে তার আদর আপ্যায়ন ছাড়া আর কিছু যেন চোখে না পড়ে। আর কারো বাড়ি থেকে বের হলে জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো, যাতে সেই বাড়ির সম্মান আর গোপনীয়তা দুটোই অটুট থাকে। মনে রাগ রেখে বাঁচাচ্ছে মাপ করে এগিয়ে যাওয়া অনেক সহজ। আমি সব জানি, এই ভাবনাটাই মানুষকে কুয়ার ব্যাঙ বানিয়ে দেয়। নিজের সম্মান চাইলে আগে অন্যকে সম্মান দিতে শেখো। কথা বলার জন্য জিভ পেয়েছ, কিন্তু শোনার জন্য কানও পেয়েছ। এই দুটোই সমান দরকার। এই কথাগুলো মনে বাঁধাই করে রাখো। যখন মানুষ তোমার নিন্দা করে তখন ভয় পেও না। আসলে তারা তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় জানে না। তর্ক করে যারা, তারা বিপজ্জনক নয়। সাবধান থাকো তাদের থেকে যারা হাসি মুখে প্রতারণা করে। দুটো জিনিস নিজের মধ্যে তৈরি করো, চুপ থাকা আর মাপ করা। কারণ চুপ থাকার মতো বড় জবাব নেই, আর মাপ করে দেওয়ার মতো বড় শাস্তি নেই। কখনো নিজের প্রতিভা নিয়ে অহংকার করো না, কারণ কোনো শক্ত পাথরও যখন নদীতে পড়ে তখনও সে এক নিমিষে ডুবে যায়। জীবনে কখনো তিনজনকে ভুলে যেও না, যে বিপদে তোমার পাশে থেকেছে, যে বিপদে ফেলে তোমাকে ছেড়ে চলে গেছে, আর যে তোমাকে বিপদে ফেলার কারণ হয়েছে। অনেক সময় মানুষকে বোঝা খুব কঠিন হয়, তখন নিজেকে বোঝানোই বুদ্ধিমানের কাজ। কাউকে কষ্ট দিও না। অন্যকে ভেঙে নিজে দাঁড়ানো কোনো সাফল্য নয়। অন্যকে কাঁদিয়ে হাসলে সে হাসি কখনো দীর্ঘস্থায়ী হয় না। অন্যের জীবনে উঁকি দেওয়া বন্ধ করো। তোমার নিজের জীবনে এমন অনেক সৌন্দর্য অপেক্ষা করছে, যা তুমি শুধু খেয়াল করো না। শত্রুকে হাজার সুযোগ দিও বন্ধুত্বের জন্য, কিন্তু বন্ধুকে একটিও সুযোগ দিও না শত্রুতে পরিণত হওয়ার। গতকালকের আফসোস আর আগামীকালকের দুশ্চিন্তা, এই দুই চোর আমাদের আজকের সুখ চুরি করে নিয়ে যায়। মিষ্টি কথা বলা আর তোষামোদ করা মানুষদের থেকে সাবধানে থাকো। প্রশংসার সেতুর নিচে অনেক সময় স্বার্থের নদী বয়ে যায়। আপনজনদের কখনো ছেড়ে দিও না। নিজের মানুষদের যারা হারায় তারা পরে অচেনাদের সমর্থন খুঁজে বেড়ায়। ঈশ্বর ছাড়াও যদি কাউকে ডাকবার মতো মানুষ না থাকে, তবে জীবন খুব নির্জন হয়ে যায়। শুধু ভালো দেখানোর চেষ্টা করো না, ভালো মানুষ হয়ে ওঠো।